হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম একটি রেসিপি নিয়ে, আমের জিলি। আমের জিলি সাধারণত আমরা কিনে খাই, বাজারের দোকান থেকে কিনে খাই। আজকে আমি ঘরে নিজেই বানিয়েছিলাম। 2 কেজি আম নিয়েছিলাম, কাঁচা আম, সেগুলো সিদ্ধ করে আজকে বানিয়েছি। রেসিপি দেখতে পাচ্ছেন আপনারা। এখন দেখিয়ে দিব আপনাদেরকে কীভাবে আমগুলো আমি জিলি পরিণত করেছি। আমগুলা ঘষার পরে এভাবে আমি রস করে, যেগুলা আসলে কাছে কিনেছিলাম আমি, বাসায় আনার পরে পেকে গেছে এগুলা, কিন্তু টক ছিল। আমি সবগুলো আমি এভাবে ঘষে এভাবে নিয়ে নিয়েছি। গাছ দেখতে পাচ্ছেন। এটাকে আবার চালনি দিয়ে ভালোভাবে ছেঁকে এটার যে রসগুলো বেরিয়েছে সেগুলোকে আবার আমি চুলায় আঁচ দিয়ে ভালো করে জাল দিয়ে আমি ঘন করে ফেলছি। গাছ দেখতে পাচ্ছেন, যেহেতু আম এখন সস্তা, আর খেতে বাইরের যে ভেজাল যে আপনার এগুলো আছে কিনতে পাওয়া যায় জেলি, তার চেয়ে এটা আপনি বেটার ঘরে বানিয়ে নেবেন। অনেক স্বাদ হয়, অনেক স্বাদের। আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে। গ্যাস এই ছাকাগুলো আমি ফেলে দিচ্ছি। আপনি চাইলে একটু পানি দিয়ে এটা মিক্স করে একটু অল্প পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, কিন্তু প্রয়োজন নাই। আমি এখন জাল দিয়ে নিচ্ছি, চুলা দিয়ে দিয়েছি। গ্যাস দেখতে পাচ্ছেন, এটাকে ভালো চলা নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে অনেক। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনি দেওয়ার পরে গ্যাস আমি এটা কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে 3টা কালার পরিণত করব। একটি হলো অরেঞ্জ, একটি লেমন, আর একটি রেড কালার। রেড কালার বাচ্চারা খুব পছন্দ করে, সেই কারণে রেড কালার করতেছি। 3টি কালার করব আমি। এখন দেখিয়ে দিব আপনাদেরকে কীভাবে কালারগুলো করতে হয়। গ্যাস দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার কমপ্লিট। কালারটা চেঞ্জ হয়ে গেছে, অরেঞ্জ কালার চলে আসছে গ্যাস। এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করতেছি। 3 ভাগে ভাগ করে আমি একটিতে নিয়ে নিব অরেঞ্জ, যে উপরে যে চামড়াগুলো আছে, স্কিনটা আমি সুন্দর করে রেশাদানি দিয়ে করে কমপ্লিট করে ওগুলোকে আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, হাফ চামচের মতো হয়েছে, সেটার সাথে মিক্স করে নিচ্ছি। অবিকল এনে বাইরে যেগুলো খান আপনারা দেখতে পান বিদেশি, ওই রকমই আমি লেমনটা ওই রকম করে নিচ্ছি। লেমনটার মধ্যে একটু আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি যেহেতু, আর এমনি তো স্কিন দিয়েছি, ফুড কালার দিচ্ছি যাতে সবুজ কালারটা চলে আসে। এটা যেহেতু লেমনটা তো সবুজ কালারে থাকে, সেই কালারের কারণে আমি লেমন জেলি করেছি। এটা ফ্লেভার আপনি লেমনের মতোই পাবেন, একদম অবিকল ওই মতো ওই রকমই বাইরে যে কিনতে পাওয়া যায় যেরকম, সেই রকম। আর এটা করেছি আমি, দেখতে পাচ্ছেন গাইস। এটা দিয়ে দিচ্ছি এখন আমি কাপে, একটি গ্লাসে। এটা অরেঞ্জটা একদম দানা দানা, যেরকম বিদেশি এইগুলো জিলিগুলো আমরা খেয়ে থাকি সেই রকম। এটা দিয়ে দিচ্ছি এটা গ্রিনটা, লেমনটা সেই রকম দানা দানা। আর এটা দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। গাইস দেখতে পাচ্ছেন এটা লাল, যেহেতু লাল বাচ্চারা পছন্দ করে অনেক, এটাও খুব খেতে স্বাদ লাগবে। এটাও নিয়ে নিচ্ছি একটি গ্লাসে আমি। গাইস দেখছেন কালারটা খুব সুন্দর হয়েছে কালার, আর খুব স্বাদের হয়েছে। আমি আপনাদেরকে বিশ্বাস করতে পারবো না। আমার জীবনে প্রথম আজকে আমি বানিয়েছি এটা, খুব সুন্দর হয়েছে। গাইস দেখতে পাচ্ছেন খুব জমে গেছে। আমি আধা ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি 3টি কালার করেছি। একটি দেখতে পাচ্ছেন একটি বোতলে, এটাও জিলির একটা ক্যান, সেটার মধ্যে আমি জমিয়েছি 3টি কালার করে। গাইস অবশ্যই বানিয়ে খাবেন ঘরে, অনেক সুন্দর, অনেক স্বাদ হবে। গাইস দেখতে পাচ্ছেন কাট করার পরে জিনিসটা পড়তেছে না, কত সুন্দরভাবে জমেছে, খুব সুন্দরভাবে জমেছে। গাইস খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।